প্রিয় খামারি ভাইরা আসসালামু আলাইকুম। কাজী এগ্রিটেকের পক্ষ থেকে আমি কাজী শাওন। আজকে আমরা আসছি এনকে ডেইরিতে। আমরা আপনাদেরকে দেখাবো আমাদের যেই কিউবিক্যাল সিস্টেমগুলো আমরা করেছি, তো ওইগুলো যদি আপনাকে দেখাই। এই যে কিউবিক্যালটা ব্যবহারের সুবিধা হচ্ছে আপনার একটা গরু জায়গায় আর একটা গরু কিন্তু যাইতে পারে না। খুব সুন্দর একটা বেরিয়া, এবং এই ফার্মের ডিজাইনটা আমরা এমনভাবে করেছি যাতে ম্যানেজমেন্টটা সহজ হয়। এই যে দেখেন সামনের অংশ অটো ড্রিঙ্কার দেওয়া আছে, যাতে যতটুকু পানি তার খাওয়ার দরকার অতটুকু সে এখান থেকে খেতে পারছে। এখানে খাবার দেওয়া হয় ফ্লোরে। যে অটো ড্রিঙ্কার, এই যে এটা হচ্ছে নেকরেল। এটার কারণে সে বেশি সামনে আসতে পারে না, যতটুকু প্রয়োজন আসার অতটুকুই কিন্তু সেট করে দেওয়া। এই যে ফাইভের মধ্যে আমরা এই কিউবিক্যালটা সেট আপ করে দিয়েছি ক্লাম দিয়ে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যদি আমরা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন সবগুলা গরু কিন্তু তার পিছনের যেই অংশটা দেখেন, সে যখন পায়খানা করবে সেটা কিন্তু তার থাকার জায়গায় কিন্তু পড়বে না, সবই কিন্তু বাহিরে পড়তেছে, যার কারণে তার সারা শরীরে গোবর মাখানোর সম্ভাবনা অনেকাংশে কম। এই যে দেখেন প্রতিটা গরু কিন্তু অনেক পরিষ্কার করা, কোনো শরীরে কোনো গোবর নাই। উলানগুলো যদি আপনাদেরকে দেখাই, অনেক পরিষ্কার। এই যে দেখেন, এই যে সে পায়খানা প্রস্রাব সব কিছু কিন্তু তার থাকার জায়গা থেকে অনেক দূরে, যার কারণে সবসময় শুষ্ক থাকে ফ্লোরটা। এই যে প্রতিটা গরু ওইভাবে করা, এই ডিজাইনটা খুব সুন্দর করে করেছি আমরা। আমরা রশি দিয়ে কিন্তু গরুগুলোকে বাঁধি নাই, এখানে আমরা কিন্তু চেন দিয়ে এসএসের চেন দিয়ে আটকাই দিয়েছি। এখানে একটাই চেন, ডাবল চেন না কিন্তু। এটা হচ্ছে খাওয়ার জায়গা। এটা এখানে আবার এই কিউবিক্যাল সিস্টেমটা হচ্ছে আবার বক্সের উপরে বোল্ট দিয়ে লাগানো। তো পুরো ফার্মটা যদি দেখাই আপনাদেরকে, এই যে হচ্ছে পুরো ফার্মটা। উনি আবার কিছু সময় গরুগুলোকে আবার বাইরে কিন্তু ছেড়ে দেয়। এই যে এখানে ছাড়ে, এই যে এখানে ছেড়ে দেয়, ওইটা হচ্ছে গ্রুমিং ব্রাশ। আর এই যে এখানে পুরা মাঠে কিন্তু গরুগুলো চড়ে। এখানে যে ছোট অংশটা একটা রুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শাওয়ার করার জন্য একটা রুম আমরা করতেছি এখানে, যেটা হচ্ছে আমরা ভিতরে শেডের মধ্যে কোনোভাবেই গোসল করানোর পরিকল্পনা আমাদের নেই সামনে। ওই কারণে আমরা এখানে একটা হাই প্রেশার পাম্প দিয়ে গরুগুলোকে গোসল করানোর জন্য একটা রুম করতেছি। এখানে কিন্তু তার হাঁটু পরিমাণ পানি কিন্তু জমানো থাকবে, এবং চতুর্দিক থেকে কিন্তু প্রেসার দিয়ে তার শরীরে পানি দেওয়া হবে যাতে গোসল হয়ে যায়। ভিতরে আমরা গোসল করানোর জিনিসটা বাদ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যাতে ফ্লোরটা সবসময় শুষ্ক থাকে। স্যাঁতস্যাঁতে থাকার কারণে আসলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হচ্ছে খামারিদের। ওই কারণে আমরা প্ল্যান করতেছি এখন থেকে এই ফার্মটাতে আমরা শাওয়ারিংয়ের ব্যবস্থাটা বাইরে করার। এই যে এখানে বকনাগুলো ছাড়া, এই সাইডে বকনা ছাড়া হয়। এটা হচ্ছে বকনার রুম, এখানে থাকে বকনাগুলা।
ওই যে ওনার ঘাসের জমিগুলা পাশে। প্রতিটা গরু যখন একে একে এখান থেকে যাবে শাওয়ারিং হয়ে, তারপরে আস্তে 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 সামনের দিকে গিয়ে শেডে আপনার প্রতিটা গরু প্রবেশ করবে। যে এখানে আস্তে আস্তে প্রবেশ করবে প্রতিটা গরু, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ম্যাটারনিটি বার্ন। গর্ভকালীন সময়ে গরুগুলোকে মানে বাচ্চা দেওয়ার আগে আর কি গরুগুলোকে এখানে এনে রাখা হয়, যাতে সে খুব আরামে বাচ্চাটা দিতে পারে। তো এখানে আমরা দুইটা গরুকে দেখতে পাচ্ছি, দুইটা গরু আমরা এখানে এনে রাখছি। মানে এগুলা হয়তো 2-1 দিনের মধ্যে বাচ্চা দিবে। আলাদা করে রাখছি এটাকে ম্যাটারনিটি বার্ন বলে। এখানে সবচাইতে বেটার হচ্ছে এখানে যদি কিছু খড় বা এই সডাস্ট দিয়ে রাখা যায় সবচাইতে ভালো হয়। এইখানে বাচ্চাগুলো গ্রুপিং করে রাখা হয়েছে খড় দিয়ে। খুব বয়স কত? 1 মাস পরে না? খাঁচা থেকে 1 মাস পরে এখানে নিয়ে আসি আর কি। খাঁচা থেকে 1 মাস পরে। ওইগুলোর বয়স কত এখানে যেগুলো রাখছেন? এগুলা হচ্ছে 0 থেকে আপনার কি বলে 0 থেকে আপনার 30 ডেজ 30 দিন থাকে না? আচ্ছা, কম খরচে যদি আপনারা খাঁচা করতে চান তাহলে এই ধরনের সিস্টেম দেখতে পারেন। খুব আরামে থাকে বাচ্চাগুলো কিন্তু। এই যে এটা আজকে বাচ্চা দিছে। বুঝছি, যত শুকনো রাখা যায় আর কি, যত শুকনো রাখা যায় তত গরুর জন্য ভালো। এই যে নজরুল ভাই, এই আপনার ম্যানেজমেন্ট আগের চেয়ে কি সহজ হয়েছে এই যে নতুন সিস্টেমে করছেন? আমার ম্যানেজমেন্ট শাওন যে সময় থেকে আমার এখানে কনসালট্যান্ট হিসেবে কাজ করতেছে তখন থেকে আমার এখানে অনেক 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 আপডেট মাশাআল্লাহ। ধন্যবাদ। এই যে পুরো ফার্মটা দেখে আপনি। এটা হচ্ছে বকনাদের থাকার, এই যে বকনাগুলো প্রতিটা এখানেও কিউবিকেল হবে। এগুলোর কাজ চলতেছে। এই যে এখানে খাবার দেওয়া হবে, এখানে আবার অটো ড্রিঙ্কার বসবে কিছু, আর ওইখানে ওরাও পানির ব্যবস্থা করা আছে। যাদের পানি খাওয়ার প্রয়োজন এখানে গিয়ে খায়। আর এখানে আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই, যেটা আসলে না দেখালেই নয়। খামারে এই ধরনের কিছু আমরা ড্রেনের মধ্যে এই ধরনের কিছু জালি যদি ইউজ করি, হ্যাঁ, বা ব্রিজ জালি বলে আর কি এগুলো কিন্তু আপনার এটা হচ্ছে হট ড্রিপ গ্যালভানাইজ, এগুলো কিন্তু জং আসে না, হ্যাঁ। তো এই ধরনের জালি কিন্তু আমরা খামারে চাইলে ব্যবহার করতে পারি। তো যেটা আমরা কংক্রিটের বেশিরভাগ ক্ষেত্রে দেখি কংক্রিটের বা রটের দিই, হ্যাঁ। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি ওইগুলা জং হয়ে, মানে যদি রড দিয়ে করে অনেক সময় জং হয়ে নষ্ট হয়ে যায়। আবার কংক্রিট অনেক সময় তো ইউজ করা অনেক ডিফিকাল্ট হয়ে যায় কংক্রিটের ইয়েগুলো। তো এটাও সবচাইতে সহজ। আর কারো যদি এই ধরনের ব্রিজ জালির প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এগুলা যে কোনো সাইজে কিন্তু সাপ্লাই করে থাকি। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি এগুলো আসলে দেখাচ্ছি। এই যে দেখেন, যে যার মতো হাঁটা চলা করতেছে এখানে। এই যে পুরো ফার্মটা আপনাদেরকে যদি দেখাই,
এই ধরনের ফার্মে ঢুকলেই আপনার মনে হবে আপনি ছোটোখাটো একটা ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকছেন। অসাধারণ একটা অনুভূতি হবে আপনার। একটু মডার্ন ফার্মিং যদি আমরা করতে চাই তাহলে কিন্তু খুব সহজে আমরা এই ধরনের ফার্মিং করতে পারি চাইলে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।